বলা ফানি দিগের ইনভার্টন বানা মুক্ত কার করে দেইবা না তুমি যদি কার করে দেখো আমি হাবলা মানুষ আমার বউগা যদি হরে লই চলে যায় কার করে মুখ দেখাবা না বুঝছো আর কথা কবা না যে আমি মানুষে যদি জিগে আমি কম বলে বউবা তুমি বউবা তুমি যে কথা কইতে জানো এটা কার করে কইতে হইবা ঠিক আছে হাবলা নাকি আবার বিয়া করবে আমার শরম এটা কোন কথা বিয়া করছি আরে বউ কইছে শালাক না হইলে বউ থাকবে না বউ চলে যাবে আমার অবস্থা খুবই ভালো রে তো বেতন টেতন ঠিক মতো পাস টাস নাকি আরে ভাই বেতন তো ঠিকই আছে তো ঝামেলা আছে কি ঢাকা শহরে তো থাকা দুবা খুব চাপে আছে তো যাই হোক তুই যাচ্ছিস কো এদিকে যাচ্ছি একটু কাজে যাচ্ছি তো বেতন টেতন দিয়ে খুব ঝামেলা মেদে না এখন ঝামেলায় থাকার যে অবস্থা আই আল্লাহ থাকাই যায় না কি অবস্থিটি হয়ে গেছে আচ্ছা এই বিষয়ে রাত্রে বেলা আলাপ হবে নি তুই এখন আসতে পারিস আচ্ছা যা আমার না কাজ আছে ওই পাশে আচ্ছা যা রাত্রে আসিস আলাপ আচ্ছা রাত্রে দেখা হবে নি তাহলে আচ্ছা যা আবে ওই হালা হাবলা দাঁড়া দাঁড়া শোন কোনে দাস এসব কি রে বাপ রে বাপ মাথায় মস্ত স্টাইল কোনে যাচ্ছিস বিয়া করব কি আজকে বিয়ে করেই পেলাম বিয়ে একবার করেই পেলাম আরে তোর আবার বিয়া রে বাবা জুম্বা জুম্বা দার জুম্বা বয়স হাবলা নাকি আবার বিয়া করবে আমার শরম এটা কোন কথা আমি আজকে বিয়ে করবো হাবলারা কি বিয়ে করে না আপনি এটা কোন ধরনের কথা করছেন আজকে আমি বিয়ে করতে যাচ্ছি আপনার লগে এত কথা বলার সময় নেই আজকে বিয়ে করমুই হবে আলাই কয় গে দেখতেছি হাবলার মনে আজকে মনের আনন্দ লাগতেছে ফুরফুর করতেছে তাই না হাবলাদের কি মন নাই হাবলারা কি বিয়ে করে না আপনি এটা কোন ধরনের কথা করছেন যেটা আমার কাছে ভালো লাগতেছে না আপনার কথাবার্তা আমার কাছে ভালো লাগতেছে না আমি আপনার লগে দাঁড়ায় দাঁড়ায় কথা বলবো না আমি এখন বিয়ে করতে যাচ্ছি আপনি যান সরেন কিরকম বউনি আসে হাবলার নাকি আবার বিয়ে বাপ রে বাপ তুমি যদি কারো করে দেখো আমি হাবলা মানুষ আমার বউগা যদি হরে লই চলে যায় কারো করে মুখ দেখাবা না বুঝছো আর কথা কবা না যে আমি মানুষের যদি জিগে আমি কম বলে বউবা তুমি বউবা তুমি যে কথা কইতে জানো এটা কারো করে কইতে না ঠিক আছে আমি যেমনে যেমনে কইছি এমনি এমনি থাকবা কিন্তু ভুল করবা না আর বউবার মতো থাকো তখন তোমার কথা না রে হাবলা নাকি এটা কেটা এটা আমার বউ বিয়ে করেছি কিছু বলবেন না বললে যাই দাঁড়ান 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 কবে বিয়ে করছেন ভাই বিয়ে আজকে করেছি বুঝছেন এ মেয়ের লগে আমার আগে থেকে অনেক সম্পর্ক ছিল তো আজকে বিয়ে করেছি এ কারণে বউ নিয়ে বাড়িতে যাচ্ছি বুঝছেন বউ নিয়ে বাড়িতে যাচ্ছেন তা বিয়ের গেট আপ কে এটা ভাই কোন না বিয়ে এভাবে করছি বুঝছেন নি তা ভাবি কথা কয় না গা ও আনের ভাবি কথা কয় তো জানে না আনের ভাবি বোবা এ তা পাঞ্জাবি কই প্যান কই পাঞ্জাবি নাই প্যানও নাই তো ভাবিও দেখি পুরানো একটা শাড়ি পিনলে নিয়ে আইছেন নতুন শাড়ি পিনলে যে আমনগো মত লুসেরা আছে রেইনবো এটা একটা কথা তাই আমনা হাবলা দিকে আমনা আমার বউ দিকে এবারে নেন কে হাবলা দিকে সালাক হয়ে গেছে বিয়ে করছি আরে বউ কইছে সালাক না হইলে বউ থাকবে না বউ চলে যাবে আচ্ছা তো বিয়ের বিয়ের গেটআপটা একটু ভালো করলে একটু ভালো হইতো না আমার কাছে তো টাকা টুকা ছিল না এ কারণে এভাবে গেছি বিয়ে করার জন্য দেখা যায় না
আরে দেখি না দেখি না না হায় না দেখি না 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 দেখানো যাবে না আমার বাড়িতে যাই দেখো বাড়িতে যাই দেখতে হবে তাহলে বোবা মায়েরে বিয়ে করছেন বোবা মায়েরে বিয়ে করছি কিন্তু আমার বাসায় গেলে আমাকে ভাবি কথা কবি বোবা মায়েরে আমি ঠিক করতে পারি আবার তা নাকি আপনি আমার বাসায় যাইয়েন যাই দেখেন আর কথা বলা যাবে না নতুন বলে রাস্তায় এতক্ষণ দাঁড়ায় থাকা যায় আমি বাসা যাই হাবলাও গিয়া করছে আমরা কি করলাম এলাকার মধ্যে হ্যাঁ এটা কথা দেখি হাবলা যখন বিয়ে শাদী করলই আমরা একটা পাই নাকি আমাকে কপালে মনে হয় বউটাও নাই দেখি যাই বাড়ি বিলে যাই সারাদিন কাজ কাম করেই মরে যাই এই দাঁড়া দাঁড়া তোমাকে একটা কথা বলি তুমি তো আমার কথা মতো এই যে রাস্তার লোকের লগে কথা কও না তোমাকে অনেক ধন্যবাদ এরকম মেনে চলবা বুঝছো আচ্ছা যাক অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ তুমি তো আমারে কইছো যে আমি সিধা থাকতে পারবো না আমি সালাক হইতে হবে এখন আমি সালাক হইতেছি আস্তে আস্তে চলো বাসা যাই যাওয়ার পথে দেখা হলো হাবলার সাথে আমার হাবলা আছে না হাবলা দেখি বউলে যাচ্ছে বিয়ে করছে বলে কি করছে রে আমার হাবলা দেখি বিয়ে করছে কথা কয় আমরা বিয়ে শাদী কিছুই করে বলো না হাবলা কেমনি বিয়ে করলো ঠিক আছে এখন বাড়ির যায় দেখে আসা লিখবি এখন বউটা তো দেখা লিখবি কেন আমাকে এলাকার মধ্যে আসলো সেটা দেখা লিখবি তো ঠিক আছে তুই কিছু শুনিস নি না না আমি শুনলাম এখনই তুই দেখো শুনি এমনি তো গেল ম আচ্ছা তাহলে কালকে যামুনি আজকে আমার না অমুকে তারা আছে ঘাস কাটে থিয়ে আসলাম আর ওইদিকে যাচ্ছে না আমার কাম আছে আচ্ছা যা আচ্ছা যাও তাহলে শালা হাবলা আরে